মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মিনি ব্লগটা। আর দেখতেই পাচ্ছ রুটি করার পর গ্যাসের অবস্থা কিছুটা এরকমই থাকে, তারপরে তো এই তো বাসনের ঢের পড়ে আছে। তো চলো এগুলোকে তুড়ি মেরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। দেখলে কি সুন্দর পরিষ্কারও হয়ে গেল, বেসিন টেসিন বাসনপত্র গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়ে একটুখানি খেয়ে নেব আমি একটু কুরকুরে, কারণ একটু ব্রেকের দরকার ছিল, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। তারপরেই করে নেব আমার মেয়াও পুষিদের জন্য একটু মাছটা রান্না। আর এই তো একটু হলুদ দিয়ে সেদ্ধ করি, ওদের জন্য হলুদটা খুবই উপকারী, সেই জন্য হলুদটা দিই, ওদেরকে খাইয়েও দিলাম। আর তারই মাঝখানে আজকে আমার একটা মেয়ে কাণ্ড করেছে, সারা দুপুর থেকে বিকেল 5:30 অবধি আসেনি। আর আমার তো কান কেঁদে কেঁদে অবস্থা খারাপ। আমি ভেবেছিলাম নয় গাড়ির তলাতে গেছে, আর না হলে কোনো কুকুরে মেরে দিয়েছে, কারণ বাচ্চা ছেড়ে ও সাধারণত দুপুরবেলা গেলেও চলে আসে, কিন্তু বিকাল 5:30 বেজে গেছিলো, তাও আসেনি। তারপরে 5:30টার পর ম্যাডাম বাড়ি ফিরেছে, বাড়ি ফিরে এই যে এখন বাচ্চাদের দেখভাল করছে। আমাকে মানে এরা যে কী জ্বালান জ্বালায় একমাত্র আমিই জানি, আর যাদের একমাত্র এরকম মেয়ে আছে তারা জানবে এরা কী জ্বালান জ্বালায়। লোকের কাছ থেকে মুখ ঝুঁক থেকে আরম্ভ করে এরকম টেনশন থেকে আরম্ভ করে সব কিছু আমাকে দেয়। তারপরেও আমার কি বলবো, এরা ছাড়া আমার চলে না। তো যাই হোক, কর্তা অফিস থেকে ফিরে পড়েছে, ওকে করে দিয়েছিলাম দুধ গরম, আর আমি খেয়েছিলাম 1 কাপ আমার এনার্জি ড্রিঙ্ক 1 গ্লাস। তারপরে আজকে নিরামিষ ডিনার ছিল, বেগুন ভাজা, ডাঁটা আলুর তরকারি, ডাল। টাটা।